হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। এই দেখো আমার ফুলটুসির নতুন সেটআপ। বাচ্চারা ডিম পাচ্ছে, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। বড় খাঁচাটা তো এরা দখল করে বসে আছে, আর কত খাঁচা কিনবো, তাই ছোটো খাঁচাতেই হাঁড়ির ব্যবস্থা করলাম, কিনে নিয়ে এলাম। হাঁড়িতে ডিমও আছে, দেখো দুটো ডিম, কালকে একটা ডিম, আজকে একটা ডিম। কোনো বুঝছে না, ভাবছে কোথায় চলে এলো, কি এটা চলে এলো, বাট মনে হয় ঢুকে যাবে। দেখছে কোথায় রেখেছে আমার বেবিগুলোকে।